হাই ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। আর দেখুন, এখানে সকাল থেকেই প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। এতটা বৃষ্টি সকাল থেকে, চারিদিকে জল জমে রয়েছে। আর আমার ছেলে জানলা দিয়ে বৃষ্টি দেখছে। আমাদের এখানে আবার বৃষ্টি হলে জল জমে যায় চারিদিকে। দেখুন, আপনাদের নিচে দেখাচ্ছি। আমরা 3 তলায় থাকি, আর নেট লাগানো আছে বলে ঠিক দেখাতে পারলাম না। এই যে বারান্দা থেকে দেখাচ্ছি, চারিদিকে জল। আর এই সময় প্রায় সমস্ত ঘরেই জ্বর সর্দি এইসব লেগে রয়েছে। আমার ঘরেও জ্বর সর্দি ঢুকে পড়েছে। তাই ভাবলাম আজ তেল মশলা ঝাল থেকে বেরিয়ে একটু হেলদি অন্যরকমভাবে কিছু বানাই, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন শুরু করি। আর এই রান্নাটার জন্য আমার যা যা লাগছে তা হলো, একটা আলু নিয়েছি, পেঁপে কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, গাজরটা অন্যভাবে কেটেছি, অর্ধেকটা মতো ক্যাপসিকাম নিয়েছি, বিনস নিয়েছি, আর পেঁয়াজ কেটে নিয়েছি, স্লাইস করে কেটে নিয়েছি, আর 2টো কাঁচা লঙ্কা নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। আমার প্যানটা গরম হয়ে গেছে, এতে আমি বাটার দিয়ে দিলাম 1.5 চামচ মতো। এই বাটারটা একটুখানি গলে গেলে এতে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, লবঙ্গ, আর এলাচ, তেজপাতা। এবার আমি এতে দিয়ে দেব রসুন কুচি। এই রসুন কুচিটা এগুলোকে একটুখানি ফ্রাই করে নেব। এবার আমি এতে দিয়ে দেব আগে থেকে গ্রেট করে রাখা আদা। এটাকেও আমি একটুখানি ফ্রাই করে নেব। এগুলো ফ্রাই করা হয়ে গেলে এবার আমি এতে দিয়ে দেব পেঁয়াজ। এই পেঁয়াজটাকেও আমি একটু ফ্রাই করে নেব, খুব বেশি ফ্রাই করব না, একটুখানি সতে করে নেব। এবার আমি এতে চিকেনের পিসগুলো দিয়ে দেব। সব কিছুকে একসঙ্গে কিছুক্ষণ ফ্রাই করে নেব। খুব বেশিক্ষণ ফ্রাই করার প্রয়োজন নেই, জাস্ট একটুখানি। পাঁচ মিনিট মতো ফ্রাই করব। চিকেনগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। এই আলুটাকেও আমি চিকেনের সাথে কিছুক্ষণ ফ্রাই করব। আলুটাকে কিছুক্ষণ মাংসের সাথে ভেজে নেব। সব সবজিকে আমি একসাথে দেব না, এক এক করে দেব। এই আলুটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি এতে দিয়ে দেব কেটে রাখা পেঁপে। এই পেঁপেটাকেও আমি মাংস আর আলুর সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। এবার এটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এবার এতে দিয়ে দেব গাজর। গাজরটাকেও একটুখানি ভেজে নেব। সাবধানে ভাজতে হবে। এবার আমি এতে দিয়ে দেব বাকি সবজিগুলো, বিনস, ক্যাপসিকাম, এবার সব সবজিকে একটুখানি ভেজে নেব। এবার আমি এতে দিয়ে দিচ্ছি লবণ। লবণ আমি এখনও অবধি দিয়েছিলাম না, এবার লবণটা দিয়ে দিলাম।
লবণটা প্রথমে দিইনি, যেহেতু জল বেরিয়ে যাবে সেই কারণে। এবার সবগুলোকে একটু কিছুক্ষণ ভেজে নেব। এবার আমার এই সবজিগুলো ভাজা হয়ে গেছে। সমস্ত সবজিগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেব। যে জলটা ব্যবহার করব সেটা আমি আগে থেকেই গরম করে রেখেছি। গরম জলে রান্না করলে টেস্টটাও খুব সুন্দর হয় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। প্রয়োজন মতো জলটা দিয়ে দিলাম। এটাকে 5 মিনিট মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এবার আমি ঢাকনাটা তুলে দেখে নেব। সবগুলোকে একটু উল্টে পাল্টে দেব। আবারও কিছুক্ষণ আমি এটাকে রান্না করব। এবার আমি ঢাকনাটা তুলে দেখে নেব আমার সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমি একটা চামচ দিয়ে দেখে নেব। দেখুন সবজিগুলো কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। সব সবজিগুলোকে আমি একটু দেখে নেব। এইদিকে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এটাকে আমি গরম জলে গুলে নেব। ভালোভাবে এটাকে আমি গুলে নেব। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা কর্নফ্লাওয়ার। ঝোলটাকে একটু ঘন করব, তার জন্য। যদি কেউ ঘন ঝোল না খেতে চান, পাতলা ঝোল খেতে চান, তাহলে এটা অ্যাভয়েড করলেই হবে। এবার আমি ওপর থেকে 2টো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার লবণটা একটু কম হয়েছে, তাই আর একটু লবণ অ্যাড করলাম। এবার আমি নামানোর আগে ওপর থেকে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। ব্যাস, এটা এবার গরম গরম পরিবেশন করার পালা। আমি তো খুব ইজিলি একটা হেলদি অ্যান্ড টেস্টি খাবার বানিয়ে ফেললাম। আর আপনারাও এভাবে বানিয়ে ফেলুন। নিজে খান, পরিবারের লোকজনকে খাওয়ান, সবাই খুশি হবে। ভিডিওটি আর বেশি বড় না করে আজ এখানেই শেষ করছি। আবার চলে আসবো অন্য কোনো হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি নিয়ে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। থ্যাংক ইউ।